কখনো কখনো গভীর রাতে যখন চারপাশটা একদম নীরব হয়ে যায়, আমি তোমার কথা ভাবি। কত শত পথ, কত অজানা গল্প, কত না ঘটা সম্ভাবনার ভিড়ে কি আশ্চর্য এক নিয়মে তুমি এসে জড়িয়ে গেলে আমার জীবনের সঙ্গে। হয়তো পৃথিবীর হিসাব অনুযায়ী এটা শুধু একটা পরিচয় ছিল, কিন্তু আমার হৃদয়ের কাছে এটা তার চেয়েও অনেক বেশি কিছু। কারণ তোমার সঙ্গে পরিচয়ের পর থেকে আমার প্রতিটা দিনের ভিতর একটা আলাদা রং মিশে গেছে। এখন কোনো সুন্দর মুহূর্ত এলে সবার আগে তোমার কথাই মনে পড়ে। কোনো কষ্ট বুকের ভিতর জমলে তোমার কাছেই বলতে ইচ্ছা করে। আর কোনো কারণ ছাড়াই যখন মন খারাপ হয়, শুধু তখন তোমার কণ্ঠস্বরটুকু শুনতে ইচ্ছা করে। তুমি জানো, সব মানুষ আমাদের জীবনে আসে না থেকে যাওয়ার জন্য, কিন্তু কিছু মানুষ আসে এমনভাবে যে তাদের উপস্থিতি ধীরে ধীরে হৃদয়ের গভীরে শিকড় ঘিরে বসে। তুমিও ঠিক তেমনই একজন। তোমাকে ভাবতে আমার কোনো কারণ লাগে না, কারণ তুমি এখন আমার প্রতিদিনের অভ্যাস, আমার নিঃশব্দ প্রার্থনা, আমার হাসির কারণ, আর আমার রাত জাগা অনুভূতিগুলোরও সবচেয়ে সুন্দর নাম। দূরত্ব আমাদের মাঝখানে যতই থাকুক না কেন, তোমাকে অনুভব করতে আমার কখনো দূরে যেতে হয় না, কারণ তুমি আমার খুব কাছেই আছো। আমার প্রতিটা স্পন্দনে, প্রতিটা অপেক্ষায়, প্রতিটা স্বপ্নে। আর সত্যি বলতে, এই বিশাল পৃথিবীতে হাজারো মানুষের ভিড়ে যদি আমাকে আবারও কাউকে বেছে নিতে বলা হয়, আমি প্রতিবার কোনো দ্বিধা ছাড়াই তোমার কাছেই ফিরে আসব। কারণ তুমি আমার জীবনে এসে শুধু একজন মানুষ হয়ে থাকোনি, তুমি এমন এক অনুভূতিতে পরিণত হয়েছিলে যাকে ভাবলে বুকের ভিতরে অদ্ভুত একটা প্রশান্তি আসতো, আর যাকে হারানোর কথা ভাবলেই হৃদয়টা নিঃশব্দে কেঁপে উঠত। তুমি আমার জীবনের সেই গল্প যেটা আমি কখনো শেষ করতে চাই না, বরং প্রতিটা নতুন দিন তোমাকে নিয়েই নতুন করে লিখতে চাই। জানি না বিধাতা আমাদের ভাগ্যের শেষ প্রান্তে কি লিখে রেখেছে, তবে যেখানেই তুমি আছো, আমি সৃষ্টিকর্তার কাছে তোমার জন্য প্রার্থনা করব, তুমি ভালো থেকো।